বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের নন ইনভার্টার এসি। এটা হচ্ছে মসজিদে চলে। তো কাস্টমার কমপ্লেইন দিয়েছিল রেগুলার যে সার্ভিস সেটার জন্য। তো সর্বপ্রথম আমরা এসিটি চালিয়ে চেক করে নিচ্ছি এটার অন্য কোনো সমস্যা রয়েছে কিনা। এটার ইনডোর ইউনিট থেকে সমস্যা শব্দ করছে। তারপর টপ কভার খুলে আমরা দেখতে পাই এটার যে এয়ার ফিল্টারগুলো সেগুলো একবারে প্রচুর পরিমাণে ব্লক হয়ে রয়েছে ময়লাতে। এসির এয়ার ফিল্টার যখন ব্লক হয়ে যায় তখন বাতাসে সঠিকভাবে নিতে পারে না। তখন ইনডোর ইউনিট থেকে সমস্যা শব্দ করে। তাই আমরা নিয়মিত এসির যে এয়ার ফিল্টারগুলো সেগুলো পরিষ্কার রাখবো। তাহলে এসি থেকে ভালো সার্ভিস পাবো। এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।